কি ব্যাপার ভাই, এরকম বিকট আওয়াজ হচ্ছে কেন ভাই? ভাই কি ব্যাপার ভাই, এত আওয়াজ কেন? ভাইয়া আসলে শুধু আওয়াজ না, দেখেন এখানে ঘটনাটা কি দেখছেন? আওয়াজ কি হলো ভাই? সাথে কলও চলে আসলো। কলও সাথে সাথে চলে আসছে। ভাই এটা জিনিসটা কি ভাই, বুঝলাম না। এটাই হচ্ছে আজব চোর ধরার মেশিন। এটাই আজব চোর ধরার ডিভাইস। আপনি কলটা রিসিভ করেন, দেখেন কথা শুনতে পাবেন। আমি কি বলতেছি কথা শুনতে পাবেন। ওকে, আমি একটা কলটা রিসিভ করে সেক্ষেত্রে বিয়ার সব বুঝতে পারবে। ওকে, আমি একটা কলটা রিসিভ করি। আচ্ছা, হ্যালো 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 হ্যালো। ওকে, আমি একটু লাউড স্পিকার দিই সেক্ষেত্রে। হ্যালো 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 0123 হ্যালো। মানে এই ডিভাইসের মধ্যে কথাও বলা যাবে? এবার আমি আপনাকে বলি, দেখেন আমার এখানে কিছু আছে, কিছু আছে এখানে তো আমি কিছু দেখতে পাচ্ছি না। নাই, পাওয়ার নাই, শুধু আমার এখানে সিম লাগানো আছে। আর এভাবেই আপনার মানে এই নিকটবর্তী ঈদে আপনার যখন অফিস, বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান যখন আপনি বন্ধ করে চলে যাবেন, যখন আপনার প্রতিষ্ঠান বন্ধ থাকবে, সিকিউরিটি গার্ড যদি নাও থাকে, আমার এই ডিভাইস আপনার প্রতিষ্ঠান পাহারা দিবে। মানে আপনি 100% পাহারা দিবে। আপনি বলতে চাচ্ছেন যে এই ডিভাইস মানে লাখ লাখ টাকার সম্পত্তি এটা সেফটি দিবে? এটা লাখ লাখ টাকা নয়, শুধু আপনার সম্পদ, আপনার বাসা বাড়ি, অফিস, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান, বিকাশের প্রতিষ্ঠান সহ আর্থিক যে কোনো প্রতিষ্ঠান আপনার সিকিউরিটি গার্ডের পরিবর্তে এই পাহারা দিবে। ভাই আমরা যেখানে হচ্ছে সিসি ক্যামেরা দিয়ে সামলাইতে পারি না, আর আপনি কি বলতেছেন এই ছোট্ট একটা ডিভাইস মানে আপনার বাসা বাড়ি অফিস এগুলো সেফটি দিবে? হ্যাঁ ভাই, আমি আপনাকে বলি, এটা তো অসম্ভব লাগছে ভাই বিষয়। এবারে আপনাকে বিষয়টা খুলে বলি। আমরা যখন সিসি ক্যামেরা লাগানো আছে, সিসি ক্যামেরা লাগানোর পরে আমার প্রতিষ্ঠানে যখন বাসা বাড়িতে, অফিসে যখন কোনো দুর্ঘটনা ঘটে, চুরি হয়, ডাকাতি হয়, যে কোনো বড় ধরনের অকারেন্স হয়, তখন আমরা ফুটেজটা দেখি। আচ্ছা, ফুটেজ দেখি। তখন সব চোর কি আমার পরিচিত? ডাকাত কি আমার পরিচিত? অবশ্যই না। না, সেটা তো নাই। পরে কি করি? মামলা করি। কিন্তু এখানে যখন চুরি হওয়ার আগেই সে আপনাকে কল দিবে যে আপনার দোকানে, আপনার অফিসে, আপনার বাড়িতে, আপনার গোডাউনে, ফ্যাক্টরিতে চোর ঢুকছে। মানে এটা আপনি বুঝাতে চাচ্ছেন যে ভাই মানে এই ডিভাইসটা মানে যে কোনো জায়গায় থাকলে চোর যখন ঢুকবে সেক্ষেত্রে হচ্ছে একটা অ্যালার্ম বাজবে, পাশাপাশি হচ্ছে একটা কল বাজবে। একটা না, 3টা নম্বরে কল যাবে। আমি 3টা নম্বরে কল যাবে? আমার এই 3টা নম্বরে অলরেডি ওয়ান আফটার ওয়ান কল যাচ্ছে। ওকে, আমি এই যে অ্যালার্ম কিন্তু এখনো কন্টিনিউ রানিং। এটা দেখছেন, আমি এখনো অ্যালার্মটা বন্ধ করি নাই। অ্যালার্মটা বন্ধ করব, তার আগে কি কি ব্যবহার করছি সেটা দেখেন। 2টা সেন্সর আছে আমার এখানে। আচ্ছা, একটা সেন্সর হলো, এটা হচ্ছে মোশন সেন্সর। আচ্ছা, এটা মোশন সেন্সর। এটার কাজটা কি ভাই? এটার কাজ হচ্ছে, আপনি যখন আমি যে শাটারটা খুলে ভিতরে ঢুকলাম, ধরেন আমার অফিসের ভিতরে, দোকানের ভিতরে, বাসার ভিতরে আমি এটা সেট করলাম। এবার যেদিক দিয়ে হচ্ছে চোর ঢুকুক, এর কাজই হচ্ছে সেটাকে ডিটেক্ট করা। এর কাজটা হচ্ছে এটা ডিটেক্ট করবে। এটা ডিটেক্ট করবে। এটার নাম হচ্ছে মোশন সেন্সর। মোশন সেন্সর, ওকে। এর পরবর্তীতে আমার যেটা আছে সেটা হচ্ছে, আমি এটা এখন আনলক করে দিচ্ছি, দেখেন। আচ্ছা, ওকে, আমরা এটা এখন আনলক করে দিচ্ছি। আমার মোশন সেন্সরের কাজটা দেখালাম। ওকে, এরপর হচ্ছে যেটা, এই যে দেখেন আমি আচ্ছা, আমরা একটু দেখাই ভিউয়ারদেরকে, তাহলে সেক্ষেত্রে ভিউয়ার্স একদম ক্লিয়ার হয়ে যাবে। আমি আনলক করে দিচ্ছি এখন। আচ্ছা, ওকে। আচ্ছা, এরপর আবার আমার কলটা আসবে, তার একটু বাইরে আসবে। আচ্ছা, ওকে, আমরা একদম ডিটেইলসলি ভিউয়ারদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ধরেন আমার ক্যাশে টাকা আছে, সিন্ধুকে টাকা আছে, ডয়ারে টাকা আছে, রাইট, আলমারিতে টাকা আছে। আচ্ছা, এখন আপনি এই পাশ দিয়ে আসেন। আচ্ছা, ওকে, আমি একটু ক্লিয়ারলি আপনাদের ভিউয়ারদেরকে, এখন ধরেন আমার এই ডয়ারে 1 লক্ষ টাকা আছে, রাইট, একসাথে। আমি ডয়ারে রাখি, আলমারিতে রাখি, সিন্ধুকে যেখানেই রাখি। এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি কেন নিবেন এই জিনিসটা আগে দেখেন। রাইট, আপনার দরকার হলে পরে আপনি অর্ডার দিয়েন, না হলে দেওয়া দরকার নাই। আচ্ছা, আচ্ছা, ওকে। এখন ধরেন চোর কোনোভাবে ঢুকছে আপনার দোকানে, অফিসে, বাসা বাড়িতে, এখন সে আপনার সিন্ধুক চুরি করবে। আমি খুলতেছি, দেখেন। আচ্ছা, ওকে, এটা আমি অ্যাক্টিভ করে দিচ্ছি। আচ্ছা, ওকে, আমরা একটু এখানে আমার টাকা আছে, এখানে আমার টাকা আছে, ওকে, এই যে দেখেন অ্যাক্টিভ করে দিচ্ছি। আচ্ছা, ওকে, আমরা একটু অ্যাক্টিভ করে দেখাই সেক্ষেত্রে দেখেন এটার কি কি সুবিধা আছে। অ্যাক্টিভ হয়ে গেছে। আচ্ছা, জাস্ট রিমোটে চাপ দিলাম, অ্যাক্টিভ হয়ে গেছে। আমার সিম লাগানো আছে, নাম্বারও সেট করা আছে, 3টা নাম্বার। আচ্ছা, ওকে, এখন দেখেন আমার ওই যে মোশন চালু ছিল। আচ্ছা, ওটা একটু আমরা একটু অফ করে দিই, মোশনটা একটু অফ করে দিই ভিউয়ার্স। আমরা কিন্তু ভিউয়ার্স আজকে দুর্দান্ত কিন্তু একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এই ঈদে আমরা আসলে সবাই ঈদে কিন্তু বাড়িতে চলে যায়, আপনাদের গ্রামে যাবে, দেশের বাড়িতে যাবে, বিভিন্ন জায়গায় বেড়াতে যাবে, তখন হচ্ছে আপনার অফিস, ব্যবসা প্রতিষ্ঠান, ফ্যাক্টরি, গোডাউন অরক্ষিত থাকে। তখন আপনার এই যে এখানে জিনিসগুলো দেখেন, আমাদের এই যে দেখেন, আমি প্রথমে কথা বলছিলাম না, মাইক্রোফোন থাকায় আশেপাশের কথাগুলো শুনতে পারবে। অতিরিক্ত কোনো খরচ নাই, প্রতি মাসে সর্বোচ্চ 20 টাকা খরচ হবে, মাত্র 20 টাকা। আর এখানে সবচেয়ে বড় সুবিধা হলো পৃথিবীর যে কোনো সিম এটাতে সাপোর্ট করবে। মানে পৃথিবীর যে কোনো সিম সাপোর্ট করবে। আচ্ছা, ওকে। ব্যাটারি ব্যাকআপ থাকায় বিদ্যুৎ না থাকলেও ডিভাইসটা 3 থেকে 4 ঘন্টা চলবে। আচ্ছা, ওকে। এরপর হচ্ছে কোনো ইন্টারনেট অথবা ওয়াইফাই প্রয়োজন নাই, আমার অনলাইন অ্যাপস এর কোনো দরকার নাই। এটা এসএমএস এর মাধ্যমে অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ সবই হয়।
আচ্ছা চমৎকার, আচ্ছা অসাধারণ। ওকে, আগে আমরা দেখি কি কি ডিটেইলস আছে সেটা দেখাই। এরপরে প্রয়োজন অনুযায়ী একাধিক সেন্সর বৃদ্ধি করা যায়, মানে আমি চাইলে আমার 10টা মোশন সেন্সর, এরকম হচ্ছে 10টা সেন্সর আমি আমার বাসায় সেট করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা ওকে, গেল সেট করতে পারবেন, ডুয়াল লক সেন্সর সেট করতে পারবেন। ওকে, এরপর হচ্ছে এই সেন্সরগুলো খুবই শক্তিশালী এবং যা মুহূর্তে কাজ করে। রাইট, ওকে। এরপর যে কোনো মোবাইল দিয়ে নিয়ন্ত্রণ করা যায়, একাধিক মোবাইল নাম্বার, মানে বাটন ফোন দিয়েও চালানো যায়, বাটন ফোন দিয়েও ইউজ করা যাবে। আচ্ছা, ফোন তো ফোন। ওকে, এর পাশাপাশি আছে এরপরে হচ্ছে কি অন্ধকারে কাজ করবে। অনেকে প্রশ্ন করে ভাই এটা কি অন্ধকারে দেখে? এটা অন্ধকারে সবচেয়ে বেশি দেখে, মানে অন্ধকারে আরো বেশি দেখে, যেটা হচ্ছে মোশন সেন্সর। আচ্ছা, কাজই অন্ধকার। আপনি দেখবেন আমাদের হচ্ছে গ্রামের বাড়িতে আমরা হচ্ছে ওই যে গেটের সামনে মোশন সেন্সরের লাইট লাগাই রাখি। ওকে, রাত্রে বেলা যখন কেউ অন্ধকার এটার পাশ দিয়ে যায়, আচ্ছা, হুট করে লাইট জ্বলে ওঠে। ও চমৎকার, এটা আসলে আমরা দেখে থাকি। হ্যাঁ, এটা প্রায় দেখবেন। আচ্ছা, এখন সবাই লাগায়। তো এখন যখন আমরা বুঝি কেন এটা মোশন সেন্সর, কেন ও অন্ধকারে বেশি দেখে, এটা হচ্ছে তার প্রুফ। আচ্ছা, 1 বছরের ওয়ারেন্টি আছে। ওকে, আর 24 ঘন্টা কাস্টমার কেয়ার সাপোর্ট আপনি পাবেন। 24 ঘন্টা কাস্টমার কেয়ার সাপোর্ট পাবেন, 24 মানে 24 আওয়ার 7 ডেজ। আচ্ছা, ওকে। আর এখানে সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি বাংলায় একেবারে সহজ ভাষায় বাংলায় লেখা আছে কিভাবে সেট করবেন। আচ্ছা, এখানে কিন্তু সকল ডিটেইলস কিন্তু ভিউয়ার্স একদম দেওয়া আছে, কিন্তু আপনারা একদম সহজে আপনি কিভাবে এসএমএস করবেন, কিভাবে নাম্বার সেট করবেন, কিভাবে অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ করবেন, এটা মানে মোট কথা হচ্ছে ভাই, মানে যে কেউ সহজে এটা সেট করতে পারবে, সহজে একদম অজপাড়া গায়ে গ্রামে যারা বসবাস করে, শুধু পড়াশোনা জানে, একটু পড়তে জানে বাংলা, সেও সেট করতে পারবে। আচ্ছা, আমি একটু ভিউয়ারদেরকে জিজ্ঞেস করতে চাই, ভিউয়ার্স এই মুহূর্তে কারা কোথা থেকে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, আর আজকের এই স্পেশাল লাইভটা যারা শেয়ার করবে তাদের জন্য কিন্তু আজকের লাইভে কিন্তু আপনাদের জন্য কিন্তু গিফট কিন্তু আমরা রেখে দিয়েছি। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা একটু জনসচেতনতামূলক কিন্তু একটা ভিডিও হতে পারে। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু ভিউয়ার্স অনেক পরিবারের অনেক সম্পদ বা একটা দোকান বা ফ্যাক্টরির কিন্তু লাখ লাখ টাকার সম্পদ কিন্তু সেভ করে দিবে এই ছোট্ট একটা ডিভাইসের মাধ্যমে ভিউয়ার্স। ওকে, এখানে আমি আপনাকে আমাদের শুধু জনসম্পদ রক্ষার্থে নয়, শুধু জনসচেতনতা এবং মানুষের উপকারের জন্য কিন্তু আমরা সবসময় কাজ করে যাই। তো থার্ড আই ইলেকট্রনিক্স এর আমাদের আজকের লাইভের শেয়ারের জন্য একটা গিফট থাকবে, সেটা পরে। আমি কিন্তু আপনাকে ওই যে ড্রয়ার সেন্সরটা দেখাচ্ছি। আচ্ছা, ওকে, ড্রয়ার সেন্সরটা আপনাদের দেখেন। এখন আমার ডিভাইসটা রেডি, এই যে দেখেন। আচ্ছা, ডিভাইসটা অলরেডি রেডি। ওকে, আমরা একটু দেখাই। আমি লক করতেছি, জাস্ট লক করতেছি। এই যে আপনি একদম ক্লিয়ার ক্যামেরাতে দেখেন। আচ্ছা, ওকে, লক করা আছে, লক হয়ে গেছে। আচ্ছা, লক হয়ে গেছে। আমার মোশনটা বন্ধ। ওকে, এখন সে কোনোভাবে ঢুকে আমার আলমারি, ড্রয়ার, লকার খুলতেছে। আচ্ছা, দেখেন আমি খুলতেছি। ওকে, আমরা ও রে চমৎকার। আচ্ছা, দেখেন এরকম হচ্ছে, এটা কিন্তু আওয়াজ দিবে। হ্যাঁ, সাথে সাথে অ্যালার্ম তো বাজবেই। আচ্ছা, এই যে দেখেন কল চলে আসছে। আচ্ছা, সাথে কিন্তু চায়না টাওয়ার বাংলা লিংক নাম্বার। এটা হচ্ছে আমি আমার চায়না টাওয়ারের চোর বা ডিভাইস নাম্বার দিয়ে, যে কোনো নাম্বার দিয়ে আপনি সেভ করে রাখেন, কোনো অসুবিধা নাই। আচ্ছা, আচ্ছা, অসাধারণ ভিউয়ার্স। মানে এটা হচ্ছে 3 জন ব্যক্তিকে কিন্তু ভিউয়ার্স কল দিবে কিন্তু। আচ্ছা, এটা আপনি ধরতে পারছেন, আপনি ঘুমিয়ে আছেন, আপনি ব্যস্ত আছেন, আমি ধরতে পারি নাই। আমার বাসায় আমার ভাই আছে, বোন আছে, বা যে কেউ, তার নাম্বার দিলাম, এরপর আরেকজনের নাম্বার, এভাবে 3টা নাম্বারে কল সেভ করে দিব। তখন সেকেন্ড নাম্বারে যাবে। এখন আমি যদি কলটা রিসিভ না করি, সেকেন্ড নাম্বারে যাবে। ওকে, সেকেন্ড নাম্বারে কল চলে যাবে। আচ্ছা, আচ্ছা, ওকে। আর সেক্ষেত্রে ভাই আমি আরেকটা জিনিস জানার আছে, সেটা হচ্ছে ধরেন হচ্ছে এই ডিভাইসটা যখন মানে অ্যালার্ম দিবে, সেক্ষেত্রে এটা কতক্ষণ পর্যন্ত বাজবে ভাই? এটা যতক্ষণ পর্যন্ত আপনি ওকে ডিঅ্যাক্টিভ না করবেন, ততক্ষণ পর্যন্ত অ্যালার্মটা বাজবে। আর চোর যখন ঢুকবে, যখন অ্যালার্মটা বাজবে, তখন সে তার ব্রেন আর কাজ করবে না, সে হোক চোর, সে হোক ডাকাত। আচ্ছা, আচ্ছা, ওকে। মানে আজকে বুঝতে পারেন এই ধরনের একটা লেভেলের যখন শব্দ হবে, ওকে, মানে এই আওয়াজটা ভাই কত দূর পর্যন্ত যাবে ভাই? এটা আমি আপনাকে কি বুঝাবো বলেন। আমার এটা লেভেল 5, অর্থাৎ 6 তলায়। আচ্ছা, নিচতলা পর্যন্ত শোনা যায় এটার শব্দ, মানে নিচতলা পর্যন্ত শোনা যাচ্ছে। অসম্ভব, মানে হচ্ছে আশপাশের মানুষ কিন্তু মানে শুনে যাবে যে কেউ একজন হয়তো আপনার বাসায় ঢুকে। আমি বলি, যখন আপনার প্রতিষ্ঠান বন্ধ করে আপনারা সবাই চলে যাবেন, ছুটিতে যাবেন, তখন কিন্তু সিকিউরিটি গার্ড থাকে। আচ্ছা, সিকিউরিটি গার্ড থাকে না? সিকিউরিটি গার্ড অনেক সময় মিসিং হয়ে যায়, কোনো প্রয়োজন বশত সে বাইরে চলে যায়, নাইলে ঘুমায়, নাইলে যখন মালিক থাকে না, সে ফাঁকিঝুঁকি করতেই পারে। কিন্তু আমার এই ডিভাইস কিন্তু আপনার সাথে ফাঁকিঝুঁকি করবে না, ফাঁকিঝুঁকি বা প্রতারণা করবে না, কোনো চান্স নাই, কোনো কিন্তু সুযোগ নেই। আর এটা কোনোভাবে চোর ডাকাত ড্যামেজ করতে পারবে না, ড্যামেজ করার আগেই সে ধরা খেয়ে যাবে। ওকে, আমরা এটা আসলে আবারও একটু ভিউয়ারদেরকে এক এক করে দেখিয়ে দেবো জিনিসগুলো, হয়তো অনেকে আমাদের সাথে পরবর্তীতে জয়েন আছেন, এটা কিন্তু আমরা আবার আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এরই মধ্যে আমাদের সাথে কারা কোথা থেকে জয়েন হচ্ছেন জাস্ট একটু কমেন্ট করতে থাকেন ভিউয়ার্স। আর আজকের এই লাইভটা সকলে একটু শেয়ার করে দেন, মানে আপনার এই একটা শেয়ারের কারণে কিন্তু অনেক পরিবার বা অনেক অফিস আদালত কিন্তু সেফটি হয়ে যাবে, লাখ লাখ টাকার সম্পত্তি কিন্তু সেভ হবে।
তো সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা করে শেয়ার করে কিন্তু দিতে পারেন। আর যারা শেয়ার করবে, আমাদের আগামী 3 দিন পর্যন্ত শেয়ারের জন্য আমাদের একটা স্পেশাল গিফট আছে। সর্বোচ্চ শেয়ারকারীরা 2 জনেই পাবে হচ্ছে 2টা রাউটার। আমাদের এখানে আমরা 2টা রাউটার দিব। আচ্ছা, একটা হচ্ছে 1890 টাকা দামের ওকে টিপি লিংকের ডুয়েল ব্যান্ড রাউটার, আর একটা হচ্ছে 1690 টাকা দামের রাউটার। আচ্ছা ওকে, একটা হচ্ছে ফার্স্ট শেয়ার করার জন্য, আরেকটা হচ্ছে যে সেকেন্ড হবে তার জন্য সেকেন্ড শেয়ার করার জন্য। এটা হচ্ছে আগামী 3 দিনের মধ্যে আমাদের এই লটারিটা আমরা ড্র করে দিব, নেক্সট লাইভে দেখাই দিব। আচ্ছা আচ্ছা, যারা হচ্ছে সর্বোচ্চ শেয়ার করবে এবং স্ক্রিনশট পাঠাবে। আচ্ছা ওকে, চমৎকার। সেক্ষেত্রে আগে আমরা একটু বক্সটা দেখি ভাই, ওই বক্সে আসলে আমরা কি কি পাবো সেটা একদম ভিউয়ারদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিই। একটা নতুন বক্স দেখাই দিচ্ছি, দেখেন এখানে কি কি আছে। প্রথমত খুললেই এখানে ওয়ারেন্টি কার্ড এবং আচ্ছা, প্রথমে আমি একটা বক্সটা একদম প্রথমে আপনাদেরকে একদম দেখিয়ে দিই। মানে প্রথমে এরকম একটা প্রিমিয়াম কিন্তু একটা বক্স থাকবে, বক্স থাকবে ওকে। বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, আর নয় দোকান অথবা বাসা বাড়িতে চুরির ভয়। চোর ঢুকলে কিন্তু ঘরে অ্যালার্ম বাজবে এবং কল আসবে কিন্তু মোবাইলে। আচ্ছা ওকে, সেক্ষেত্রে আমরা আসলে বুঝতে পারছি কি জিনিস আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। ওকে, এর পাশে কিন্তু ওয়ারেন্টি কার্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, চমৎকার। আর কি কি আছে এবার আমাদেরকে ক্লিয়ার করে দেন। এই হচ্ছে মেইন ডিভাইস। আচ্ছা ওকে, এইটা সিম সাপোর্টেড মেইন ডিভাইস। আর এটাতে একটা সিম লাগবে। ওকে, এটাতে একটা সিম লাগবে, আমি বলে দিচ্ছি। এটাতে একটা সিম লাগবে। আর এটা হচ্ছে মোশন সেন্সর। এটা হচ্ছে মোশন সেন্সর। এই সেন্সরটা আমাদের কাছে এক্সট্রা আছে, অনেকেই নাই। আচ্ছা, মোশন সেন্সর। হ্যাঁ, প্রাণ আরএফএল কোম্পানি আমাদের থেকে এই মোশন সেন্সরটা প্রায় 100 পিসের মতো নিছে। 100 পিসের মতো? প্রাণ আরএফএল কোম্পানি। আচ্ছা আচ্ছা, চমৎকার। 100 পিস। এটা যদি এক্সট্রা চায়, কেউ যদি চায় 50টা 20টা 30টা এই ডিভাইসের সাথে অ্যাড করতে পারবে। আচ্ছা, এটা কিন্তু আপনি কেবল কানেক্ট মানে কানেকশন না। অনেকে চিন্তা করে যে এটা কিভাবে সেটআপ করব, কিভাবে নিব, কি ঝামেলা। আপনাকে কিছুই করতে পারে, জাস্ট একটা সিম কিনবেন, সিমটা এটার মধ্যে টাকা রিচার্জ করবেন, এমবি না, এমবি না, মিনিটও না, শুধু টাকাটা রিচার্জ করবেন। টাকাটা রিচার্জ করে আপনি এটার মধ্যে মানে এটার মধ্যে আপনি ঢুকিয়ে রাখবেন। রাখার পরে এটার কাজ হচ্ছে আপনাকে এসএমএস করতে হবে, আর কিচ্ছু করা লাগবে না। আচ্ছা, অনেকে চিন্তা করে এটা কিনে সেটআপ করবে, সেটআপ একদম ইজি আমাদের এখানে। ওকে, মানে সেটআপ যে কেউ মানে অনায়াসে কিন্তু করতে পারবে। ওয়ারেন্টি কার্ডের নাম্বার আছে, ওয়ারেন্টি কার্ড হেল্পলাইন নাম্বারে ফোন দিবেন, বা আমাদের কাস্টমার যে নাম্বারগুলো আছে সবগুলাতে ফোন দিবেন, ওরাই আপনাকে সেটআপ করাটা বুঝাই দিবে। এরপর অনেকের প্রতিষ্ঠান জায়গা যদি স্পেস বেশি বড় হয়, তারা যদি একের অধিক সেন্সর নিতে চায়, মোশন সেন্সর আমাদের কাছে স্টক আছে অ্যাভেলেবেল। আচ্ছা, এরপরে একের অধিক যদি কেউ ডোর সেন্সর, যেটা ডয়ারে লাগাতে পারবেন, আলমারিতে লাগাতে পারবেন, জানালায় লাগাতে পারবেন। আচ্ছা, আমরা শাটারের কথাও বলি, কিন্তু শাটারের সময় হলে বেশি হলে এটা আবার ঝুঁকিপূর্ণ হয়ে যায়, নষ্ট হওয়ার প্রবণতা থাকে। এবং এটা ওয়্যারলেস, কোনটা কোনো কেবল আছে? আচ্ছা, কোনটাই কিন্তু কোনো ওয়্যার কিন্তু নাই, কেবল কিন্তু নাই। শুধু ব্যাটারিতে চলবে। আচ্ছা, শুধু ব্যাটারির দাম মাত্র 50 টাকা। আচ্ছা, কতদিন চলতে পারে ভাইয়া? একটা ব্যাটারি দিয়ে আপনি মিনিমাম 2 থেকে আড়াই মাস চালাতে পারবেন। 2 থেকে আড়াই মাস চালাতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এর মধ্যে যদি কোনো সমস্যা মনে করেন যে প্রোডাক্টে কোনো সমস্যা বা ইয়ে হচ্ছে না, আপনি আমাদেরকে পাঠাবেন, আমরা সার্ভিস করে আবার সাথে সাথে পাঠাবো। মানে ওয়ারেন্টি তো আছে? ওয়ারেন্টি আছে। কতদিনের ওয়ারেন্টি বলতে পারেন? 1 বছর। হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা, 1 বছর কিন্তু ওয়ারেন্টি আছে। ওকে, আমি আপনাদেরকে দেখাই। এর পাশাপাশি আরো কিছু জিনিস আছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, আচ্ছা, এটা হচ্ছে অ্যালার্ম বাজবে। ওকে, এটা হচ্ছে যে কোনো একটা জায়গায় রাখবে। আচ্ছা, অ্যালার্মটা। ওকে, এটা হচ্ছে অ্যালার্মটা আপনি এটার জন্য একটাই লাগবে, বেশি লাগবে না। অ্যালার্মটা 120 ডিসিবেল, এটা মারাত্মক লেভেলের সাউন্ড। আপনি চাইলে দেন আমি সাউন্ড শুনতে চাই না, আমি শুধু চাই আমার এখানে কেউ ঢুকুক, আপনি এটা ছাড়াও এটাতে কাজ করবে। আচ্ছা, শুধু সাউন্ডটা হবে না, শুধু সাউন্ড হবে না, আপনারা সেক্ষেত্রে আসবে কল আসবে। শুধু রিমোটে ডিঅ্যাক্টিভ অ্যাক্টিভ করতে পারবেন। ওকে, আর যদি চান না আমি রিমোট ছাড়াও করব, নাম্বারও করতে পারবেন। আচ্ছা, নাম্বারও অন অফ করার সিস্টেম আছে। ওকে, এরপর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে অ্যাপসও আছে। আচ্ছা, অ্যাপসও আছে। ওকে, এখন আজকে ঈদ উপলক্ষে আমরা একটা অফার দেব, সেটা ওই অফার যেটা বলছিলাম আপনারা 2টা শেয়ার করলে ওটার সাথে। আর ঈদের যে কয়দিন বাকি আছে, আমরা 28 রোজা বা 27 রোজা পর্যন্ত সর্বোচ্চ মানে যারা নিবে এখন থেকে অর্ডার করবে, সবার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। সবার জন্য ডেলিভারি চার্জ মানে যে অর্ডার করুক ডেলিভারি চার্জটা ফ্রি। আচ্ছা, চমৎকার। ওকে, শুধু এই চান্দ্রাত পর্যন্ত না, 27 রমজান বা 28 রমজান পর্যন্ত। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে কুরিয়ার বন্ধ হয়ে যাবে। আচ্ছা, ওকে ভিউয়ার্স, আপনারা একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আছেন। আপনারা একটু এর আগেও আমরা এর আগেও এই ডিভাইসটার কিন্তু এই রোহান ভাইয়ের ব্লগে, ডেইলি নিড ব্লগে লাইভ করেছিলাম, অনেকবার লাইভ করছি, অনেকবার, অসংখ্যবার। তো মোটামুটি যারা নিছেন বা যারা এই লাইভটা দেখতেছেন আগে থেকে, তাদেরকে বলবো কমেন্ট করতে, আপনারা নিয়ে ফিডব্যাক কেমন পাচ্ছেন, কি মানে কেমন রেজাল্ট পাচ্ছেন, সেই জিনিসটা আমাদেরকে কনফার্ম করবেন, তাহলে আমরা বুঝতে পারবো। যারা আগে নিছেন তারা আমাদেরকে একটু ইনফরমেশন দিবেন, আমাদেরকে কিন্তু একটু কমেন্ট করতে পারেন ভিউয়ার্স, কারা কারা নিয়েছেন বা কারা কারা ব্যবহার করছেন বা কারা কারা নিতে চান এই ধরনের ডিভাইসগুলো। অনেকে উপকৃত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা আমাদের নিজস্ব তৈরি। আচ্ছা, আপনাদের নিজস্ব তৈরি, নিজস্ব প্রোডাক্ট। ওকে, নিজস্ব তৈরি, নিজস্ব প্রোডাক্ট। এই জন্য যে কোনো সমস্যা হলে আমরা এটা সলিউশন করে দিতে পারবো। আচ্ছা, এটা বাইরে থেকে আনা প্রোডাক্ট, বাইরে থেকে অ্যাক্সেসরিজ আনা প্রোডাক্ট, কিন্তু আমাদের এখানে যে
মানে আপনার সেটিংটা ইনস্টলেশন এগুলো আমাদের এখানেই করা, আপনারা নিজেরাই ম্যানুফ্যাকচারিং আমাদের নিজে করা। আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ। ঠিকানা ওকে, বলে আমরা ভিউয়ার্স আপনাদেরকে আবারো বলতে চাই, কারা কারা নিয়েছেন বা কারা কারা এর আগে এই ধরনের ডিভাইস গুলো দেখেছেন তারা কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু জানিয়ে যেতে পারেন। অসাধারণ মানে আজব এক কিন্তু ডিভাইস আপনাদের জন্য কিন্তু নিয়ে এসেছে। আবারও বলছি আপনাদেরকে একটু প্যাকেট আপনাদেরকে দেখাই। আর নয় দোকান বাসা বাড়িতে চুরির ভয়। সহকারে শুনতেছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। আসল মূল কথাটাই এখনো বলা হয়নি, এটার প্রাইসটা বলা হয়নি। আচ্ছা, এটা আমাদের একদম ওপেনিং থেকে এই পর্যন্ত যে প্রাইস আছে ওই প্রাইসই 4500 টাকা ফিক্সড রেট। আচ্ছা, বাংলাদেশের যে কোনো জেলা থেকে মাত্র 500 টাকা বিকাশ পেমেন্টের মাধ্যমে আপনি জাস্ট পেমেন্ট বিকাশে ঢুকে জাস্ট 500 টাকা পেমেন্ট দিয়ে অর্ডার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা কিন্তু 28 রমজানের পর কুরিয়ার বন্ধ হয়ে যাবে। আমাদের থাড়াই থেকে তার কাছে যে ঘোষণাটা দিচ্ছে যেটা হচ্ছে ডেলিভারি চার্জ চাঁদ রাতের আগ পর্যন্ত আমরা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশের 64 জেলায় যারা অর্ডার করবে। আচ্ছা, চমৎকার। 4500 টাকা 4500 টাকা। পাইকারি আমাদের সাথে ব্যবসা করতে চান, যারা নিতে চান তারা আমাদেরকে ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইমোতে আমাদেরকে নক দিবেন। প্রতিষ্ঠানের পেজ আছে, আচ্ছা, ওকে। আপনি ফেসবুক পেজে আমাদের মানে ইউটিউব পেজ, আমাদের হচ্ছে ফেসবুক পেজ সহ লিংক সহ পেয়ে যাবেন। সার্চ দিলেই থার্ড ইলেকট্রনিক্স পেজ আছে আমাদের। আচ্ছা আচ্ছা, ওকে। অথবা আমাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিলে যে আমি পাইকারি ব্যবসা করতে চাই, আমার প্রতিষ্ঠান আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে আমাদের সাথে আসলে শেষ মুহূর্তে আসলে অনেকে কিন্তু সম্পৃক্ত হয়েছে, সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ জানাই। আর পাশাপাশি অনেকে যেহেতু শেষে জয়েন আছেন সবাইকে অনুরোধ করবে লাইভটা শেয়ার করে রাখেন। 4500 টাকা কিন্তু অনেক বড় বিষয় না, রাইট। আপনার প্রতিষ্ঠান, অফিস, বাসা বাড়ি, আপনার দামি সম্পদ, আপনার মূল্যবান যে সম্পদগুলো, আচ্ছা, এই জিনিসগুলো, হ্যাঁ মোবাইল এটা বলে লাভ নাই। এখন চুরি যেটা হয়ে গেছে, এখন আপনার চুরি হওয়ার আগে যদি আপনি প্রতিরোধক ব্যবস্থা গ্রহণ করেন ইনশাআল্লাহ আর চুরি হবে না। আচ্ছা তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা অর্ডার দিতে চান খুব দ্রুত অর্ডার দিয়ে ফেলবেন। ওকে, আমি একটু আবার আমাদের একটু সাউন্ডের প্রবলেম হয়েছে। ওকে, এবার আবার একটু বলবেন। আচ্ছা, ওকে। আর যারা হচ্ছে বড় বাজার, রাস্তার পাশে রোড সাইডে মার্কেট বা শপিং মল গুলোতে যারা হচ্ছে বিশেষ করে রোড সাইডে যারা বিজনেস করেন, রোড সাইডে, তাদের জন্য এই ডিভাইসটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আমরা একটু দেখে দিচ্ছি। মানে 4500 টাকা দিয়ে কিন্তু আপনার বাসার লাখ লাখ টাকার সম্পত্তি আপনি কিন্তু সেভ করতে পারবেন। আচ্ছা, আপনি 4500 টাকা কিন্তু সারা জীবন চলে যাবে না, রাইট। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আপনার সম্পদ, আপনার ব্যবসা প্রতিষ্ঠান, আপনার অফিস আপনি নিরাপদে রাখতে পারতেছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আচ্ছা, ওকে। আমি ভিউয়ারদেরকে অনেকে পরবর্তীতে জয়েন আছেন, আমি আরেকটা বিষয় হয়তো ক্লিয়ার করে দিই, যে অনেকে ভাবতে পারেন যে হ্যাঁ আমি তো আমার দোকানে বা আমার অফিসে আমি তো সিসি ক্যামেরা সেট করে রেখেছি, সেই ক্ষেত্রে আসলে এই জিনিসটা আমার এখানে কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে। আচ্ছা, অলরেডি কিন্তু ভাইদেরও চুরি ডাকাতি হইলে আমরা পরে ফুটেজটা পাই। আচ্ছা, রাইট। সাথে সাথে কি সিসি ক্যামেরা আমাকে ফোন দিচ্ছে, আমাকে জানাচ্ছে যে আপনার প্রতিষ্ঠানে চোর আসছে, ডাকাত আসছে, চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, আচ্ছা আচ্ছা, জানায় না, কিন্তু আমরা পরে জানি। রাইট। যখন আমার শাটার ভেঙে, আমার দোকান ভেঙে, অফিস ভেঙে যখন দুর্ঘটনা ঘটে যায় তখন জানি আচ্ছা এটা ঘটছে, কিন্তু ও তো আমাকে ইনস্ট্যান্ট জানাই দিবে, মানে সাথে সাথে জানিয়ে দিবে, সাথে ফোন দিবে যে আপনি তাড়াতাড়ি প্রতিষ্ঠান আসেন, নাহলে সিকিউরিটি গার্ডকে কল দেন, নাহলে 999 ফোন দেন। রাইট। ইমার্জেন্সি হলে আমরা কোথায় ফোন দিই? 999 ফোন দিই। 999। তখন আমি কি করব যে ভাই আমার অফিসে চোর ঢুকছে, ডাকাত হইছে, বা আমি তো ঢাকায় নাই, আমি দেশের বাইরে, নাহলে আমি মানে অফিসের বাইরে, প্রতিষ্ঠানের বাইরে, সেই ক্ষেত্রে 999 এর সহযোগিতা নিয়ে আমি আমার প্রতিষ্ঠানকে কি করতে পারবো? আচ্ছা, বাঁচাইতে পারবো। সেক্ষেত্রে ভিউয়ার্স অনেকে হয়তো কনফিউজ থাকবেন যে আরেকটা ব্যাপার আমি আসলে একটু ক্লিয়ার করে দিই, যে হয়তো বলছেন যে চোর যখন ঢুকবে তখন হচ্ছে একটা অ্যালার্ম বাজবে, ঠিক আছে, হয়তো সে আশেপাশে নাও থাকতে পারে, সে হচ্ছে গ্রামে থাকবে। আচ্ছা, একটা ফুটেজ দেখা একটু। ওকে, আমরা একটা লাইভ একটা ফুটেজ দেখাই। ওকে, আচ্ছা, এই যে দেখেন এখানে এই প্রাইভেট কার দিয়ে এই দোকানটা চুরি করছে। ওকে, রাত কয়টা বাজে? আচ্ছা, এটা হচ্ছে 3টা বাজে। ওকে, এটা হচ্ছে এই আপনার 30 তারিখের ফুটেজ। আচ্ছা, ওকে। আমি এখন এখানে যদি এই মোশন সেন্সরটা যদি থাকতো, আচ্ছা, এই যে এরা চুরি করতেছে সংঘবদ্ধ ভাবে, দেখেন প্রাইভেট কারটা এখানে রাখবে। আচ্ছা, ওকে, আমরা একটু আপনাদেরকে দেখাই। আমি টেনেই দেখাচ্ছি, দেখেন সিস্টেমে সবগুলোই চোর, এই সবগুলোই চোর। আচ্ছা, এটা কিন্তু মেইন রোডে একটা দোকান, হাইওয়ে রোডে, উত্তরাতে। আচ্ছা, এই লেখাই আছে উত্তরা ইলেকট্রনিক দোকান সংঘবদ্ধ ভয়ঙ্কর চুরি। চুরি হয় কি সিস্টেমে দেখেন, ওরা বাইর হবে, বাইরে এই যে বাইরে হচ্ছে। আচ্ছা, ওকে, আমরা একটু ডিরেক্ট আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, আপনারা একটু কষ্ট করে আমাদের লাইভটা একটু দেখার চেষ্টা করবেন। আচ্ছা, আর পাশাপাশি একটা শেয়ার করে দিবেন। ওকে, আপনাদেরকে দেখাই। আসলে আমরা কিন্তু তখন সিসি ক্যামেরাতে আসলে এইভাবে দেখতে পারবো যে এই চুরি আপনি ধরতে পারবেন, মামলা করতে পারবেন, বা থানায় যেতে পারবেন, জিডি করতে পারবেন, কত হ্যারাসমেন্ট, কত হয়রানি। আপনি যদি এই আমার এই ডিভাইসটা যদি আপনার ওই প্রতিষ্ঠানে লাগানো থাকতো,
তাহলে অবশ্যই আপনার কাছে কল আসতো। আচ্ছা, 100% কল আসতো, 100% কিন্তু কল আসতো। এখন এখন যে কোনো প্রতিষ্ঠান, আপনার ফার্মেসি হোক, ইলেকট্রনিক্স দোকান হোক, আপনার মানে হার্ডওয়্যারের দোকান হোক, যে কোনো বা ফ্যাক্টরি হোক, গোডাউন হোক, যেখানে হোক আপনি লাগাইতে পারবেন। আচ্ছা। এই যে দেখেন কি সিস্টেমে তালা ভাঙতেছে, দেখছেন? আচ্ছা আচ্ছা, দেখছেন? ওকে। হ্যাঁ। আর সেক্ষেত্রে এই যে ঢুকবে, এখন লোকজন আসবে, এই যে সিস্টেমে চুরি করে সব, এই যে আস্তে আস্তে ঢুকছে, একজন কিন্তু ভিতরে আছে। আচ্ছা আচ্ছা, ওকে। আমি পুরো ভিডিওটা দেখালে অনেক সময় লাগবে, আমি এই জন্য টেনে টেনে দেখাচ্ছি। আচ্ছা, আপনাদেরকে জাস্ট একটু বোঝানোর চেষ্টা করছি ভিউয়ার্স। এই দেখেন ওকে, কিভাবে চুরি করা হাইওয়ে রোডের দোকানগুলোতে। আচ্ছা আচ্ছা, ওকে। সেক্ষেত্রে আমি ভিউয়ারদেরকে বলবো, আশা করি আমার ভিউয়ার্সরা বুঝতে পেরেছে। হয়তো সিসি ক্যামেরার মাধ্যমে আপনি গিয়ে দেখলেন যে আপনার বাসা চুরি হয়ে গেছে, হয়তো সিসি ক্যামেরা দেখলেন, ফুটেজ দেখলেন, ফুটেজ নিয়ে আপনি হয়তো থানায় গেলেন, মামলা করলেন। সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা হ্যারাসমেন্টের একটা কিন্তু ব্যাপার স্যাপার থাকলো। সেক্ষেত্রে যখন আমি একটু ডিভাইসটা দেখাই, যখন এই ডিভাইসটা আপনার বাসায় মানে আপনার দোকানে সেট করা থাকতো, সেক্ষেত্রে একটা অ্যালার্ম তো বাজতোই, পাশাপাশি কিন্তু একটা কল কিন্তু চলে আসতো। হয়তো আপনি তখন ঘুমান্ত ছিলেন যে হাই আমি তো কল রিসিভ করতে পারিনি, তখন সেকেন্ড আপনার আরেকজনের কাছে নাম্বারটা কল চলে যাবে। হয়তো উনিও যদি ব্যস্ত থাকে, তাহলে থার্ড আরেকটা পার্সনের কাছে কিন্তু কলটা ইনস্ট্যান্ট কিন্তু চলে যেত। তখনই কিন্তু আপনি তৎক্ষণাৎ কিন্তু একটা ব্যবস্থা কিন্তু আপনি ভিউয়ার্স নিতে পারতেন। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমি আবার বলবো ভিউয়ার্স, এটার ডিভাইসটা প্রাইস হচ্ছে 4,500 টাকা। 4,500 টাকা যদি ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জ। আচ্ছা, ঈদ উপলক্ষে কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। ভিউয়ার্স, যারা পরবর্তীতে জয়েন হয়েছে তাদেরকে অনুরোধ করবো লাইভটা একটু আপনারা শেয়ার করে প্রথম দিকের আপনারা জিনিসগুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে আসলে জিনিসটা কিভাবে কাজ করে। হয়তো এখন আর সেকেন্ড বার দেখানো কিন্তু আমাদের জন্য পসিবল না, সেখানে একটু আপনারা কষ্ট করে একটু দেখে নেবেন। আর এর পাশাপাশি যদি না বুঝেন, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে কল করলে কিন্তু ভাইরা আরো বিস্তারিত বলে দিবে। ওকে, আমরা একটু দেখাই ভাই কি জিনিস দেখাতে চাচ্ছিলেন। লাস্ট এটা হচ্ছে লাস্ট, যারা আমাদের থেকে এই প্রোডাক্ট গুলো কিনবেন ঈদ উপলক্ষে, চাঁদ রাত উপলক্ষে, আমাদের নতুন মার্কেট তো পল্টন চায়না টাউন শপিং সেন্টার, আমাদের এখানে প্রথম পুরস্কার হচ্ছে একটা R15, দ্বিতীয় পুরস্কার একটা টিভিএস, তৃতীয় পুরস্কার হচ্ছে ডাবল ডোরের ফ্রিজ। যেই কিনবেন তার নাম্বার আমরা এখানে দিয়ে, যেই কিনুক তার নাম্বার, এই যে আমরা যাদেরটা আগে যারা কিনছে অলরেডি তাদের নাম্বার টাম্বার দিয়ে আমরা ইয়েতে দিয়ে দিছি, বক্সে দিয়ে দিছি। হয়তো যারা এরকম একটা প্রোডাক্ট কিনে একটা পারচেজ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এরকম একটা কুপন পেয়ে যাবেন। আর সেই কুপনের মাধ্যমে কিন্তু আপনারা হচ্ছে হয়তো R15 বা R15 রয়েছে, ডাবল ডোর ফ্রিজ কিন্তু রয়েছে। হয়তো আপনি হয়ে যেতে পারেন একজন সৌভাগ্যবান ব্যক্তি একটা অ্যালার্ম ডিভাইসের কেনার কারণে। ওকে ভাই, আর কি কি ডিভাইস আছে, আজব আজব কি কি ডিভাইস আছে, জাস্ট একটু টাচ করে দেন আমাদেরকে যে আপনাদের এখানে আসলে পাবেন। এই যে আমাদের এখানে আরো ডিভাইস হচ্ছে, এটা হচ্ছে ভিডিও ডোর ফোন। এটা আমি কালকে রাতে একটা লাইভ করছিলাম। এটা হচ্ছে, এটা তো অনেক ফ্যাসিলিটিস আছে। এটা হচ্ছে দরজা লাগানোর জন্য, এটা কলিং বেল সিস্টেম। এটা হচ্ছে ভিডিও ডোর বেল। আচ্ছা আচ্ছা, ওকে। এই সেন্সর তো আপনি পাইছেনই, আরো আছে আমাদের কাছে। জাস্ট আমরা এক ঝলক দেখাচ্ছি যে ওনাদের এখানে এছাড়াও আরো অনেক আজব আজব ডিভাইস আছে, জাস্ট আপনাদেরকে দেখাই। অনেক কিন্তু কালেকশন আছে। যারা টিভি আছে, ওকে, টিভি আছে। এরপর আমাদের নিজস্ব ব্র্যান্ডের এগুলো পরে লাইভে আসবে। আচ্ছা, এগুলো আমরা পরে দেখি। আচ্ছা আচ্ছা, ওকে। ডোর ফোন আছে, মনিটর আছে, আচ্ছা, অনেক কিন্তু কালেকশন আছে। সিকিউরিটি আইটেমের সবকিছু আছে আমাদের কাছে। সিসি ক্যামেরা কিন্তু রয়েছে। সিসি ক্যামেরা, এটা আমাদের নতুন শোরুম। আচ্ছা, ওকে। সেক্ষেত্রে অর্ডার করার জন্য আর কিভাবে অর্ডার করার জন্য হচ্ছে যে আমাদের যে নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে নক দিবেন বা সরাসরি ফোন দিবেন। বিস্তারিত কিছু জানার থাকলে, যে কোনো কিছু জানার থাকলে আপনি নেওয়ার দরকার নেই। আচ্ছা, এই ঈদের সময় আমি বলতেছি, আপনার লাখ লাখ টাকার হেফাজত যদি আপনি করতে চান, এই সামান্য 4,500 টাকা আহামরি কিছু না, আহামরি কিছু না। আপনি এই 4,500 টাকা একটা নিয়ে দেখেন, আপনি যদি ভালো হয়, যাদের স্বর্ণের দোকান আছে বা এই যে মুদি দোকান, বিকাশের দোকান, কাপড়ের দোকান, যে কোনো দোকানে আপনি এটা ইউজ করতে পারবেন। ক্যাশেও করতে পারবেন, দোকানের ভিতরে করতে পারবেন। এক বা একাধিক সেন্সর তো আমরা বলেই দিছি, এটা সবারই লাগবে। আচ্ছা, সবারই একটা প্রয়োজনীয় জিনিস। আচ্ছা আচ্ছা, এখন এটার কার্যকারিতা আমরা তো বিশেষ করে দেখাই, আমরা বলে দিয়েছি। তাহলে সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে এটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় আপনি বললে, যদি কেউ হোম ডেলিভারি চায় যে আমার বাসা বাড়িতে পুরুষ নেই, মহিলা আছে, ওনারা পারবে কিনা, ওনারাও পারবে, তাইলে আমরা হোম ডেলিভারিও দিতে পারবো। আর চাইলে আপনি যদি চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে কিন্তু বেশ নিতে পারবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত। আমরা বলছি আজকের এই লাইভটা সকলে একটু শেয়ার করে দিবেন। আর হয়তো এখন লাগছে না, পরবর্তীতে দেখে শুনে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।